ডাকতে লাগে ওঠো রে দিন সিদ্ধ করো রে মরিচ বাটো রে কে মিষ্টি আর দুদিন দিতে পারলা না দাও না কাম আমার একলাই করতে হয় আমি তো একটা জারু দরনি চাকরা নি আমি একটা তাই তো না ইয়া কেও কাম করে দাও না অন্তুর মা মরণের পর ওর মায়ের দায়িত্ব দিয়া তোমারে বউ কইরা গড়ে তুলছি তুমি তোর মা ও পোলাটা আমার একটু দুষ্টু চঞ্চল কিন্তু পোলা পাইন মানুষ কয়দিন পরে এমনি ঠিক হয়ে যাইব তুমি রাগ করো না তুমি তোর একটু শিক্ষা দীক্ষা দিলে পারো পারো না তোমার ওই বকপোলারে শিক্ষা দেওয়ার ক্ষমতা আমার নাই ক্ষমতা নাই মানে কাউনের ক্ষমতা তো ঠিকই আছে ঠিক আছে দেয়া যাইব পরে পূজামুনি আমি রাইতে আয়া লই অয়ো দেয়া মুনে আয় না ওই বলা খারা খারা কি দাও দা তোক তো গুছা লাগো কিন্তু তোর তুই ভাত খাইতে আবি না আই ভাত খাও মুনে তোরে করে নাই পোলা কি ঘরে ঠাকুরের পোলা কই গেছে জানি না স্কুলে গেছে তোমার পোলা কি স্কুলে যাও না পোলা দেহ গিয়া টাকা নিয়ে এখন মূল লোকে গেছে কিছু খায়া গেছে জানি কি দা লাগলে আমি আইব সব কিছু ঠিক আছে হ ঠিক আছে আমি গেলাম সাবধানে যাও
বাবা খাও একটু কিছু খাও খাবো না আহা খাও না একটু খাও খাবো না তুমি তো সকাল থেকে কিছুই খাওনি কিছু একটু তো খেতে হবে বাবা আচ্ছা আচ্ছা ঠিক আছে তাহলে তুমি এটা খাও না খাবো না কেন খাবে না বলো আমাকে আমার খেতে ইচ্ছা করছে না ও ইচ্ছে করছে না বললে তো হবে না বাবা এগুলো থেকে যে কোনো একটা কিছু খাও না চিপস খাও তাহলে এটা খাও না খাবো ওহো তুমি শুধু খাবো না বলছো খাও বাবা আমি তো পুরোটা কি বোকা আমার যদি দিত আমি এক মিনিটে সব খাই ফেলতাম ব্যাপারই না সিদ্ধ করার সময় ফাইটে গেছে সাদা অংশগুলো বাইরে হয়ে গেছে আমার কাছে ডিম সিদ্ধ করার সময় চক্ষু দুইটা কই থাকে বাপের বাড়িতে থুয়া হো এইটা আবার কেমন কথা কেমন কথা বুঝো না একটা ডিমের দাম জানো তোমার বাপে কি প্রত্যেক দিনে আমার ডিম দিয়ে যায় কত কথা বাপ দিয়ে কথা দিবা না তো বাপ তুইলে কথা কইবা না হাওয়া লাগাই ঘুরা বেড়াও তো আমার কষ্ট টের পাও না বয়া বয়া খাওন পাইতাছো একটা ডিম নষ্ট হইলে আমার কি পরিমাণ ক্ষতি হয় বুঝোস একটা থাপড়া মাইরা সিদ্ধ ডিম খাওনের মতো ছুটাই দেবো হাতের দরকার ওই ডিম দিটা নিয়ে আয় এই চটপুটেলের কাছে বেচন যায় নাকি আমার মা শুনতে কিন্তু ভালো লাগে না
খাইলো ভাত খাওয়া নেই পারে পেপার গুলা সুন্দর করে কাটবি কাটে সঙ্গে বেড়া রাখবি মুন্ডাই সাইজ খনের লোকে বিশ বিশ আইবি জমিদারে পোলাইছে খাউন ছাজাই দাও একটা সময় হাত বাটায় না সারাদিন খালি টই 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 গরম ডিম ডিমাচ্ছে ডিম তো বাজার একটু হই না যাও তো অন্তু ওলা পাই আমি জন্ম দিলি হয় না মানুষ করার লাগে কুত্তা বিলাও কিন্তু বাচ্চা জন্ম দেয় কি হইছে ফুইলা কইবা তো এত যে ক তোমার পোলার মা হইতে তোমার পোলা আমার মা গেম করে হ্যাঁ মা মানে আমারে দেখ অন্তুর মা সারাটা দিন রেলের মধ্যে গরম ডিম করতে করতে আমার নিজের আর মানুষ মনে হয় না নিজেই সিদ্ধ ডিম হয়ে যায় গা অনেক কি হইছে খুইলা কও তোমার গুণদার কোলারে কইছিলাম বাপ খাইয়া আমার দুইটা কাগজ কেটে দিতে আমি গোসল করে আইতাছি আয়া দেখি তোমার পোলায় নাই আলে মূল গায়েব তোমার পোলায় যদি আমার মা মানতো তাহলে মায়ের কাম একটু হাত লাগাইতো না ও তো গেছে কই সারা দিন কাম করছে না হুম তোমার পোলা তখন ক্লান্ত পেট পূজা হয়ে গেছে আর তোমার পোলার আর পাইকে দাও ঘুমের ঘরে গিয়া টাকা ঘুরাইতেছে টাকা আমি ঘুরাইতেছি আজকে আরেকদিন কি আমার একদিন যাইতেছি বাবা
অন্তু কই ঘরে মনে আমি অন্তু ওরে বাবা ওই তুই কেডা আমি অন্তু ওরে আল্লাহ এই জামা কাপড় পাইছস কই কিনছি কিনছি দেখা পালি কই তুই করছস না সি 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 না চুরি করিনি অন্তু এত দামি কাপড় কেনার টাকা পাইছস কই সত্যি কই রাখ সারা জীবন বহুত কষ্ট করছিস কোনোদিন অসতই নাই রে বাপ সত্যি কথা কও আমি 1000 টাকা কুড়ায় পাইছি 1000 টাকা নোট কুড়ায় পাইছস তুই জীবনে 1000 টাকা দেখছো অন্তু আশা কথা কইলাম কই পাইছস টাকা নাইলে তোরে এসে মাইরি ফেলাম আমি হাঁচা কথাই কইতেছি বাজান আমি টাকাটা চুরি করি নাই আমি টাকাটা কুড়ায় পাইছি আমি তো এখন জানিও না এই টাকাটা কার আমি তারে কেমনে ফেরত দেব আইটা যে আমার ভাগ্যই টাকা থাকবো এটা আমি জানতাম না যাহা মিছা কথা কইতেছে তোমার পোলা দুইটা জাকির গুছি দাও সত্যি কথা বাইর হইছে না এরকম জামা কাপড় পিনদা বাজানোর সামনে যাওয়া যাবে না না থাক বাজান বকা দিব
চকলেট দিয়ে তুমি কি করবা? খামু। এটা আছে? হ্যাঁ আছে। না, চকলেট খামু না, চিপস খামু। পোলারে পড়াশোনা করে মানুষের মতো মানুষ করতেই হতো বান্দর কোন দিলে আপনার হিগানি হুনস করুন দিন তোমার পোলারে কামে লাগাই দাও তোমার লগে লই নিতে পারো তোমারে না কথাটা কয় আমার ভুল হইছে কিরে
বাবা গোসল করবি না না আমি গোসল করব না আমি যতক্ষণ বাড়ি যাইতেছি তুমি এনে থাও তুমি যাইও না কিন্তু কে কি হইছে কইলাম তো তুমি যাইও না কিচ্ছু হয় নাই তুমি থাকো আমি যতক্ষণ যাইতেছি তুমি এনে থাকো আরে কবি তো কি হইছে কিচ্ছু হয় নাই তুমি থাকো আমি গেলাম তুমি যাইও তুমি এনে থাকো ওই অন্তু অন্তু পাগল না পুরো ছেড়াটা বাগান বাগান তোমার মায়ের দেখো গো বাগান দেখো যাও তোমার মায়ের জানা কি শেষ গো বাগান তোমার মায়ের শেষ দেখা দেখো যাও গো বাগান দেখো যাও আমি এই বাড়িতে থাকুম না আমি এই বাড়িতে আর এক মুহূর্ত থাকুম না আমি পলাই যাবো আমি পলাই যাবো অন্তু কি বাড়িতে গেল নাকি যায় নাই কি কয়ে গেল পোলাটা দৌড়ু যা ট্রেনের তো টাইম হয়ে যাইতেছে গা ট্রেন মিস করলে ব্যবসার লাল বাতি জ্বলে দিব না বাড়িতে যাই গা আমি চিনতে পারি নাই রে বাজান তুই খালি আমার পোলা না আমার সোনার টুকরা আমার বুকের ধন আমার মানিক মানিক আমি সোনার টুকরো হইতে চাই না তোমার পোলা হইবার চাই শুধু বলো তুমিই আমার মা সিদ্ধ কইরা সবার আগে তোরে খাইতে দিমু তো যত ডাইসা তুই তত না খাবি
বাকিগুলো তোর বাপে নিয়ে বেচতে দেখবো। ঠিক আছে।